দেবতার গ্রাস, রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রামে গ্রামে সেই বার্তা রটিয়ে এলো ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নর নারী। নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে, পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি, মানে না যুবতী কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথায়? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন তবু দ্বিধা ভরে, তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে, তার জন্ম ভরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে। বাঁচিব ছিল না আশা, অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন। কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে মার যে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন ওরে? মা শুধালো, সে কহিল যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরুণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন। নারায়ণ নারায়ণ করিল স্মরণ, পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুড়াইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিল সাগরে আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ করে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাইয়ে দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়াই রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালে গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটির নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ সর্প সমগ্র। খর জল ছল ভরা তুলি লক্ষ্য ফোনা, ফুঁসিছে গর্জিছে নিত্য করিছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি হে
কেহই থাকে, অদৃশ্য তো বাহু মেলে টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে, কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতিক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই মূল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ গীতে, সিন্ধুর বিজয় রথ পশ্চিল নদীতে, আসছিল জোয়ার মাঝি দেবতারে সরি, তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে প্রস্তুতি ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপ নারায়ণের মুখে পরিবালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল শহর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে, উদ্যান উদ্যাম তরণী বিরাও তীরে, উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথাদিক চারিদিকে ক্ষিপ্তর মত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশেরই দেয় গালি ফেনিল আক্রোশে, একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাণী রাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ করে। নাহি মানে হাল ঘুরি নরমর তরি, অশান্ত বাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের স্বরে মিশিয়া তাসের হিম, নরনারীগণে কাঁপাইছে থরমরি, কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে, ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জননীর বুকে রাখাল লুকায়ে মুখ, কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকিল হে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই তো ঢেউ, অসময়ে তুফান শোনো এই বেলা, হরহ মানত রক্ষা করিও না খেলা, ক্রুদ্ধ দেবতার শনে। যাহা যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরাইয়া লয়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠে কহিল তখনই বক্ষদার লক্ষ্য করি, এই সে রমণী, দেবতারে সঁপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, আহ ধরে ফেলে। এক বাক্যে গর্জে উঠিল অশ্লিষ্ট যাত্রী সবে, কহে নারী, হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো, তুই দৃঢ় করে রাখালের প্রাণপণে পক্ষে চাপি ধরে। হচ্ছিয়া গর্জিয়া উঠে কহিল ব্রাহ্মণ, আমি তো রক্ষাকর্তা রশ্মি নিশ্চিত, মা হইয়া আপন পুত্র তিনি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। সৎ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে, এত গুণী প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি বসবাসে ওগো অন্তর্যামী, সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর, তখনই শুনি কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করে রাখালেরে নীল ছিঁড়ি কাঁড়ি মার বক্ষ হতে। মৈত্রপতি দুই আঁখি ফিরাইয়ে রহিল মুখ, কানে হাত ঢাকি, দন্তে দন্ত চাপি বলে, কে তারে সহসা মর্মে মর্মে আঘাত দিল বিদ্যুতের বসা, দংশিল নিশ্চিত দংশ। মাসি মাসি মাসি, বিন্ধিল গণ্ডির স্বরা রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চটিতে হেরিল চাঁদি মুছিয়াছে পড়ে মোক্ষদা চরণে তার, মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝিয়ে মেলি
ফিরাইয়া আনিব তরে, কহি